Hello everybody, I hope you all people are well after completing your internship report. Now it is the defense part. Already 80% of your task is done and defense board is going to judge you whether you have done it appropriately or not. For that purpose, I have designed these slides as a guideline regarding how you are going to prepare your internship defense board's presentation slides. So at the beginning of their presentation slide, welcome all the audiences to your presentations, like welcome to my presentations, and as it is prepared by you, so give your name by Shakib Al Hassan. And in addition to that, you can give your identity like ID, badge, section, like this. Next, show the report title like internship report on analysis of recruitment and selection process of Modern Garments Limited, or like whatever may be your title. So give title in the second page. Next, directly go to the chapter one, that is introduction. Do not write anything more here. Just go for the brief explanation of many different contents under chapter 1. At first, background of the study. Use maximum one slide to describe this background of the study. Here you are going to show the importance of this study within 5 or 6 sentences, and you will start your presentations from this ground. Next, objectives of the study. You already know there are two parts, broad objective and specific objectives. So broad objectives ta apnara ekhane ek line e diye diben, and then specific objectives gulo joto gulo chilo tin charta diben, eta ekta slide er madhyome apnara complete kore felben. Next, company profile e chole jan. Company profile on an average case amra shobai oi dhoroner company somporke kichu ta jene thaki. To internship defense board e shomoy limitations thakar karone a company profile সম্পর্কে in many a times আমরা জানতে খুব বেশি একটা interested থাকি না যারা internship board থাকেন. So maximum 1 or 2 slides এর মধ্যে complete করেন, এবং এখানে brief description of the company, company's birth and related very very significant core activities গুলো আপনারা তুলে ধরবেন, maximum 1 to 2 slides. Then go for description of the section, department or division where intern worked. So, I hope give maximum one slide. Ek ba duita slide apni byabohar korte paren, kintu shorbocho ekta slide byabohar korben, ebong ei slide gulote khub beshi description or contents rakhben na, just show kon kon department gulote apni kaj korechen. Then go for chapter 2, description of the topic. In this case 2.1, title of the report. So title of the report diye amra jante chaichi basically apnar je topic ta ache title hisabe sei topic tar meaning ta ki, just like analysis of recruitment and selection process of Modern Garments Limited. Here this report will contain analysis on many different parts of the recruitment sources and selection methods, and this things like this. Then go for topic related theories. Topic related theory gulo sadharonoto board member ra khub beshi interested thake na, that's why slide jokhon apnara prepare korben tokhon ei theory teo ek ba dui ta beshi slide er dorkar nei, ebong theory te onek descriptive lekha jeta apnar internship report er moddhe chilo ওই ডেসক্রিপটিভ লেখাগুলো নিয়ে আসবেন না. এখানে বলা হচ্ছে কিপ দ্য মেইন থিম ইন এ সামারি ওয়ে, ডু নট গো ফর ফুল ডেসক্রিপশন, ইফ পসিবল গিভ কি পয়েন্টস অনলি. আর একটা কথা বলা হচ্ছে যে ইন মেনি টাইমস আপনার কিছু ডেসক্রিপশনের দরকার হতে পারে, সো অন দ্যাট কেস গিভ উইদিন 1 or 2 সেন্টেন্সেস, ডু নট গো ফর টু মাচ ডেসক্রিপশন. দেন নেক্সট, স্টাডি ফ্রেমওয়ার্ক. ওয়ান স্লাইড ইজ ম্যাক্সিমাম, বাট হিয়ার আপনি ইন্টার্নশিপ রিপোর্টে যে ফ্রেমওয়ার্কটা দেখিয়েছেন জাস্ট একটা স্লাইডের মধ্যে সেই ফ্রেমওয়ার্কটা সামারি আকারে তুলে ধরবেন. নেক্সট, চ্যাপ্টার 3,
data collection and processing. In this case 3.1 data description er jonno apni shorboche ekta slide byabohar korben ebong ei jaygay hoyto ba dekhate paren je male female ratio or different position er ratio othoba apnar research ta ki descriptive chilo naki analytical chilo ei bishoy gulo. Next, ways of information collection. এর জন্য আপনি একটা slide ব্যবহার করবেন এবং এর মধ্যে primary data, secondary sources of data, interview নিয়েছেন নাকি questionnaire method follow করেছেন. Just এই বিষয়গুলো সম্পর্কে key point গুলো তুলে ধরবেন এবং board member রা যদি in details জানতে চায় তখন তাদের কাছে মুখে explain করবেন কিন্তু slide এ শুধু key elements গুলো থাকবে. 3.3 data processing methods. এখানে ডেটা প্রসেসিং মেথডের জন্য আপনি সর্বোচ্চ একটা স্লাইড ইউজ করবেন আর এখানে একটা কথা বলা হয়েছে অলরেডি আপনি ডেটা প্রসেসিং মেথড গুলো আপনার আর ইন্টার্নশিপ রিপোর্টের মধ্যে উল্লেখ করেছেন সো এগুলো কিভাবে প্রিপেয়ার করবেন সেই বিষয়ে গাইডলাইন এখন দরকার নাই এখনকার মেইন থিমটা হচ্ছে যে ডেটা গুলো ডেটা প্রসেসিং এর মেথডের কি পয়েন্টগুলো আপনি নিয়ে আসবেন এবং এখানে একটা বিষয়ে যদি করা যায় খুব ভালো হয় সেটা হচ্ছে চ্যাপ্টার 3 3.1 3.2 3.3 একটা স্লাইডের মধ্যেই অল্প অল্প করে দেখিয়ে দিতে পারলে খুব বেশি ভালো হয় আর সেটা যদি সম্ভব না হয় সম্পূর্ণ চ্যাপ্টার 3 টা আপনি দুইটা স্লাইডের মধ্যে দেখিয়ে দিলেন খুব বেশি ডেসক্রিপশনে যাওয়া না যাওয়াটা বেটার শুধু কি পয়েন্টগুলো নিয়ে আসবেন যদি কখনো কোনো কিছু ফুল ডেসক্রিপশনের দরকার হয় তাহলে সেটা আপনি বোর্ড মেম্বারদের কাছে মুখে ডেসক্রাইব করে বুঝিয়ে দিবেন Then go for chapter 4, analysis and discussion. In this part, after there already instruction দেওয়া হয়েছে যে এই পার্টটা specific objectives এর উপর ভিত্তি করে ডিজাইন করা হয়েছে সো 4.1 এ আপনি যে অবজেক্টিভসটা নিয়ে ডিসকাস করেছেন সেই অবজেক্টিভসটা আপনি এখানে তুলে ধরবেন সো যে অবজেক্টিভসটা আপনার সবচেয়ে বড় হয় সেই ক্ষেত্রে আপনি ম্যাক্সিমাম 4 স্লাইড ইউজ করবেন যদি প্রয়োজন হয় বা আপনার রিপোর্টের ধরন যদি ডিমান্ড করে আরো দুই একটা স্লাইড বেশি দরকার হবে ইউ ক্যান ইউজ ইট আর এই যে চ্যাপ্টার 4 অবজেক্টিভ 4.1 হোক 2 হোক বা 3 হোক যেটার জন্যই হোক আপনি এখানে প্রয়োজনীয় গ্রাফ টেবিল এগুলো ব্যবহার করবেন আর ডেসক্রিপশন থাকবে খুব অল্প গ্রাফ টেবিল থাকবে যেগুলো আপনি মুখে অডিয়েন্সদেরকে বুঝিয়ে দিবেন আর বলা হচ্ছে যে ইউ ক্যান এক্সপ্লেইন দেম হোয়েন ইউ উইল প্রেজেন্ট ইন দ্য ডিফেন্স সেশন সো যেহেতু আপনি এক্সপ্লেইন করার সুযোগ আছে সো স্লাইডে অনেক বেশি লেখা রেখে আপনার স্লাইডে অনেক বেশি লেখা রেখে আপনার প্রেজেন্টেশনকে ডিস্ট্র্যাক্ট করার কোনো প্রয়োজন আমি মনে করি নেই দেন অবজেক্টিভ টু সেম কন্ডিশনস বাট ইউজ ওয়ান অর টু স্লাইডস ইন অ্যাডিশন টু দ্যাট স্লাইডের সংখ্যাটা অল টাইম আপনার প্রেজেন্টেশনের কন্টেন্টসের উপরে ডিপেন্ড করবে ইন মেনি টাইমস কিছু কিছু কন্টেন্টস আছে ওয়ান স্লাইড ইজ এনাফ সো গিভ দ্য মেইন হেডিং অ্যান্ড এক্সপ্লেইন ইট টু দ্য অডিয়েন্স ইন ইয়ার ওন ওয়ে আর আপনি যদি মনে করেন যে কিছু ডেসক্রিপশনের দরকার আছে ওয়ান টু আর থ্রি সেন্টেন্স তাহলে সেটা আপনি অ্যাটাচ করে নেবেন কিন্তু লক্ষ্য রাখবেন স্লাইড যাতে অনেক বেশি না হয়ে যায় বিকজ ইন্টার্নশিপ প্রেজেন্টেশনের ক্ষেত্রে আপনার একটা টাইমের লিমিটেশনস থাকবে দেন 4.3 অবজেক্টিভ 3 ইউজ ওয়ান অর টু স্লাইডস ইন দ্য সেম ওয়ে ইফ ইউ হ্যাভ মোর অবজেক্টিভস দেন ইউ হ্যাভ টু অ্যাড দেম অ্যাজ অবজেক্টিভ 4 অবজেক্টিভ 5 আপনার তিনটা অবজেক্টিভ থাকলে অবজেক্টিভ 3 তেই চ্যাপ্টার 4 শেষ হয়ে যাবে আর এর অধিক যদি অবজেক্টিভ থাকে দেন ইট উইল কন্টিনিউ আপনার পাঁচটা অবজেক্টিভস থাকলে 5 অবজেক্টিভস পর্যন্ত এটা কন্টিনিউ হবে বা 6 অর 7 থাকলে 6 অর 7 পর্যন্ত কন্টিনিউ হবে দেন গো ফর চ্যাপ্টার 5 অ্যান্ড আন্ডার চ্যাপ্টার 5.1 রিপ্রেজেন্ট এক্সপ্লানেশন অফ ইম্পর্টেন্ট আউটকামস সো ইম্পর্টেন্ট আউটকামগুলো একটা বা দুটো স্লাইডের আঁকার মধ্যে তুলে ধরবেন গুড পয়েন্টগুলো তার কারণ সহকারে প্রথমে তুলে ধরেন দেন ব্যাড পয়েন্টগুলো কারণ সহকারে কেন এগুলো খারাপ এই ধরনের কারণ সহকারে পরবর্তী সেকেন্ড পার্টে তুলে ধরবেন দেন রিকমেন্ডেশন ইউজ ওয়ান স্লাইড আপনার রিপোর্টে অনেক বড় অনেক ডেসক্রিপশন থাকতে পারে বাট একটা স্লাইডের মধ্যে কি পয়েন্টগুলো নিয়ে আসেন ডেসক্রিপশন করবেন আপনি আপনার মতো করে চ্যাপ্টার 6 ইন্টার্নশিপ এক্সপিরিয়েন্স সো
ইন্টার্নশিপ এক্সপিরিয়েন্সটা আপনি মুখে বলাটাই বেটার, দ্যাটস ওয়াই অনেকগুলো স্লাইড ইউজ করার কোনো দরকার নেই, আপনি একটা স্লাইড ইউজ করেন। ইন মেনি টাইমস এই ধরনের এক্সপিরিয়েন্স শেয়ার হয়তো বা ডিফেন্স বোর্ড আপনাকে করতে নাও দিতে পারে, কিন্তু তাদেরকে ইনফরমেশন দেখানোর জন্য যদি তারা জানতে চায় সেই ক্ষেত্রে আপনি একটা স্লাইডের মধ্যে আপনার এক্সপিরিয়েন্স রিলেটেড ইনফরমেশনগুলো নিয়ে আসবেন। ইন দ্য সেম ওয়েতে রেফারেন্স আপনার প্রেজেন্টেশনে মুখে বলতে হবে না, কিন্তু ডিফেন্স বোর্ড মেম্বাররা যদি দেখতে চায় তার জন্য একটা স্লাইডের মধ্যে রেফারেন্সগুলো নিয়ে আসবেন। ইন দ্য সেম ওয়ে অ্যাপেন্ডিক্স, অ্যাপেন্ডিক্সের অনেক ক্ষেত্রে একটা স্লাইডে হয়ে যায় বা অনেক ক্ষেত্রে কোশ্চেনিয়ারের সাইজ যদি বড় হয় দুইটা বা তিনটা স্লাইডেরও দরকার হতে পারে। সো এগুলো প্রেজেন্টেশন বোর্ডে ডিসক্রাইব করতে হয় না, বাট বোর্ডের মেম্বারদের কোনো কোশ্চেনের আনসারগুলো দেওয়ার সুবিধার্থে আপনি এই অ্যাপেন্ডিক্সটাও তৈরি করে নিয়ে আসবেন, যাতে করে কেউ কিছু যদি জানতে চায় যে কিসের উপর ভিত্তি করে আপনি এই ডেটা অ্যানালাইসিস করলেন, তখন আপনি এই অ্যাপেন্ডিক্সগুলো যাতে তাদেরকে শো করতে পারবেন। এবং প্রেজেন্টেশনের শেষের দিকে আপনার কথাগুলো যখন বলা শেষ হয়ে যাবে, সো আপনি সবার কাছ থেকে কোশ্চেন আস্ক করবেন যে ডু ইউ হ্যাভ এনি কোশ্চেন্স। এবং এই পার্টটাতে ইন্টার্নশিপ বোর্ড মেম্বার হিসেবে যারা থাকবেন তারা তাদের প্রয়োজনীয় কোশ্চেনগুলো করবেন এবং আপনি তার আনসার দেবেন। অ্যান্ড এন্ড অফ দ্য কোশ্চেন অ্যান্ড আনসার সেশন, আপনি কোশ্চেন অ্যান্ড আনসার সেশন যতক্ষণ থাকবে আপনি এই স্লাইডে প্রেজেন্ট থাকবেন, যখন কোশ্চেন অ্যান্ড আনসার সেশন ডান সবাইকে থ্যাংক ইউ জানিয়ে আপনি আপনার প্রেজেন্টেশনকে কমপ্লিট করবেন। সো আই হোপ আপনারা খুব ভালো প্রেজেন্টেশন করবেন। সো এই পার্টটাতে আপনাদের জন্য যেটা করা হয়েছে যে কীভাবে আপনি স্লাইডটা ডিজাইন করবেন, স্লাইড ডিজাইন হয়ে যাওয়ার পরে আপনি ইন্টার্নশিপ ডিফেন্স বোর্ডে যখন যাবেন তখন হয়তো বা কীভাবে বোর্ডে কোশ্চেন ফেস করবেন, বোর্ডে কোন কোন বিষয়গুলোকে জাজ করা হবে, সেই বিষয়গুলো জানার জন্য আমাদের যে নেক্সট ভিডিওটা আছে নেক্সট ভিডিওটা আপনারা দেখবেন। সো আই হোপ এটা আপনাদেরকে আন্ডারস্ট্যান্ডিং অ্যান্ড ডিফেন্স হ্যান্ডেলিং টেকনিক কে আরো ইনক্রিজ করার জন্য হেল্প করবে। উইথ দিস থ্যাংক ইউ অল।